नमस्कार बंधुरा, प्रत्येक के अमृतवाणी यूट्यूब चैनले जाना स्वागत। आज हमें अपन के विशेष भिडियोते जान देव जे उल्टो रथजात्रार राते बा सन्धार पर आपनी आपनार बाड़ीर तुलसी गाचर नीचे एक जिनिस अवश्य रेखे दिन और ता अवश्य मने रखबें लुकिए रखार कथा जाते कारोर चोखे ना पड़े केउ जेनो ना चट करे सेटी देखते पाए। आसुन तबे एई सम्पर्के स्टेप बाय स्टेप समस्त किछु क्रियाकर्म आमी आजकेर भिडियोर माध्यमे आपनादेरके जानिए देव। बंधुरा, स्वयं भगवान परमेश्वर श्रीकृष्ण बोलेछेन उल्टो रथजात्रार दिने आपनी यदि तुलसी गाछेर गोड़ाय एई जिनिसटी लुकिए राखते पारेन ताहले आपनार जीवने अर्थकष्ट नामक जंत्रणाटी चिरदिनेर मतो घुचे जाबे। हाँ बंधुरा, एकेबारे ठीकई शुनछेन, उल्टो रथजात्रा जा बहुदा जात्रा नामेओ परिचित, सोजा रथजात्रार परे जगन्नाथ बलराम सुभद्रा तीनजने गुंडीचार मंदिरे जान एवं सेटिके बला हय सोजा रथ। आबार ठीक आठ दिन परे उल्टो रथे सेई तीनटि रथेर फेरार पाला। एई दिन गुंडीचा मंदिर थेके मूल मंदिरे जगन्नाथ बलराम ओ सुभद्रा अर्थात मासिर बाड़ी थेके फेरत आसेन एवं मूल मंदिरे फिरे आसार प्रत्यावर्तनी हलो उल्टो रथजात्रा। तो दर्शक बंधुरा, आपनी जदि चान भालो थाकते भालो खेते भालो पड़ते, एगुलो कखन सम्भव? तखनी सम्भव जखन आपनी प्रचुर इनकाम करते पारबेन बा भालो खावा पड़ार जोन्नो जत टाका दरकार सेई परिमाण इनकाम बा उपार्जन आपनार हबे, तबेई आपनी ओ आपनार परिवार सुख समृद्धिते थाकते पारबेन। दर्शक बंधुरा, स्वयं श्रीकृष्णेर बाणी उल्टो रथजात्रार दिन आपनी जदि तुलसी तलाय लुकिए दिते पारेन एकटि सामान्य जिनिस, ताहले एर पाशापाशी आपनार दुर्भाग्य केटे गिए आपनार जीवनेओ किन्तु सौभाग्य नामक जिनिसटी फिरे आसते पारे। हाँ बंधुरा, आमरा प्रत्येकेई सकाल थेके रात अब्दि परिश्रम करे जाए, हाड़ भांगा परिश्रम करी केन? इनकाम करार जन्य। तो दर्शक बंधुरा, सेई इनकामेर टाका जखन आमरा धरेई राखते पारि ना तखन आमरा कि करब? तो दर्शक बंधुरा, आमी आपनादेरके जानिए देब आजके एमोनी एकटी उपायेर कथा जा शास्त्रमते व्याख्या करा हुएछे। आपनिओ जदि एई उपायटी सम्पूर्ण विधिविधान मेने सठिक नियमे करते पारेन ताहले आपनिओ किन्तु आपनार जीवने अर्थेर खामती कमिए निते पारबेन। तबे चलुन आजकेर भिडियो थेके एई सम्पर्के विस्तारित जेने नेवा जाक। एर संगे आपनी पाबेन तुलसी मातार आशीर्वाद, मा लक्ष्मीर कृपा दृष्टि। एकटा कथा जेने राखबेन जे गृहे मा लक्ष्मीर कृपा दृष्टि थाके ना सेई गृहे कोनो मतेई आर्थिक उन्नति सम्भव हय ना। आपनारा आगामी 28 जून बुधवार एवं आषाढ़ मासेर बारोई आषाढ़ एई दिन जगन्नाथ देवेर उल्टो रथजात्रा आषाढ़ मासेर शुक्ल द्वितीयाय आपनारा अवश्य एई टोटकाटी आपनार बाड़ीते करते पारेन। सुप्रिय दर्शक बंधुरा, आपनारा उल्टो रथजात्रार दिने चारटी तुलसी पाता निये
স্বয়ং শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন, কিংবা যদি প্রভু জগন্নাথ দেবের ছবি বা মূর্তি আপনার বাড়িতে থাকে, অবশ্যই তাঁর চরণে আপনারা এই চারটি তুলসী পাতা নিবেদন করতে পারেন। এবং আপনি শ্রীকৃষ্ণের অথবা জগন্নাথের পুজো করে নেবেন। পুজোর শেষে আপনি ওই চারটি তুলসী পাতা থেকে দুটি তুলসী পাতা তুলে নেবেন এবং বাকি দুটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণের কাছেই রেখে দেবেন। যে দুটি তুলসী পাতা আপনি নিজের কাছে নিলেন, সেই তুলসী পাতা দুটি আপনি হয় আলমারিতে কিংবা সিন্ধুকে কিংবা যেখানে আপনি সোনার গয়নাগাটি রেখে দেন কিংবা আপনার প্রয়োজনীয় যে কাগজপত্র ইম্পর্টেন্ট ফাইল যেখানে রাখেন সেই স্থানে তুলে রাখতে পারেন ওই দুটি তুলসী পাতা। আর যদি নিজের সঙ্গে সর্বদা এটি আশীর্বাদ স্বরূপ ভগবানের রেখে দিতে চান তাহলেও আপনি আপনার মানি ব্যাগে রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এটি একটি উপাচার বা টোটকা বলতে পারেন। আর দ্বিতীয় আরেকটি টোটকা বলবো, আপনাদেরকে যে দুটো টোটকাই করতে হবে এমন কোনো কথা নেই। দ্বিতীয় যে টোটকাটির কথা বলছি, আপনারা এই বুধবার 28শে জুন বাংলার বারোই আষার অবশ্যই উল্টো রথযাত্রার মতো পবিত্রতম একটি দিনে আপনি তুলসী গাছের গোড়ার কাছে একটি পিতলের থালা রাখবেন, তার মধ্যে রাখবেন চারটি আটার গুলি। হ্যাঁ বন্ধুরা, আপনারা আঠা মেখে ছোটো ছোটো চারটি আটার গুলির মতো গোল গোল তৈরি করে মনে রাখবেন পিতলের থালায় কিন্তু লাগবে, পিতলের থালার ওপরে রেখে দেবেন। এবং এই জিনিসটি আপনারা সন্ধ্যা থেকে রাত অবধি অর্থাৎ উল্টো রথযাত্রার দিন সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় কাজটি করবেন এবং সারা রাত তুলসী গাছের গোড়ার কাছে ওই পিতলের থালাটি চারটি আটার গুলি সমেত রাখা থাকবে। এবং অবশ্যই বলবেন জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। পরের দিন সকালবেলা অর্থাৎ উল্টো রথযাত্রার পরের দিন বৃহস্পতিবার সকালবেলা বলতে ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়বেন, যখন খুব একটা মানুষজন ঘুম থেকে উঠবে না বা আপনাকে কেউ সরাসরি এই কাজটি করতে দেখবে না, আপনি ফাঁকায় ফাঁকায় কাউকে না দেখিয়ে এই কাজটি করে ফেলবেন। ঘুম ভাঙার পরে স্নান সেরে একটি কাঁচা জামা পরে ওই পাত্রটি অর্থাৎ থালাটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির ছাদে। হ্যাঁ বন্ধুরা, বাড়ির ছাদে গিয়ে ওই চারটি আটার গুলি আপনার বাড়ির ছাদের চারটি কোণে রেখে দেবেন এবং তার সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন এক ঘটি জল। সেই জলটাও আপনি কিন্তু ওই ছাদের চারটি কোণে ছিটিয়ে দেবেন। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে বাধা না দেয়, অর্থাৎ কেউ যেন ডাকাডাকি না করে বা আপনাকে কেউ যেন দেখে না ফেলে। যদি আপনি এই সম্পূর্ণ নিয়ম মেনে কাজটি করে ফেলতে পারেন তাহলে আগামী 25 থেকে 30 দিনের মাথায় আপনার জীবনের সমস্যার সমাধান অর্থাৎ যে মনস্কামনাটি পূরণের জন্য আপনি এই টোটকাটি করবেন তা পূরণ হবেই হবে। সেটা পারিবারিক দিক দিয়ে সমস্যা হোক, আর্থিক দিক দিয়ে সমস্যা হোক কিংবা কর্মক্ষেত্রে, আপনার জীবনে আপনি টাকা সঞ্চয় করতে পারবেন, অর্থকে ধরে রাখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, জীবনে যেটা কিনতে চাইবেন সেটাই কিনতে পারবেন, সেই রকমই উপার্জন আপনার বেড়ে যাবে যদি আপনি উল্টো রথযাত্রার মতো পবিত্রতম একটি শুভ দিন এই দিনটিকে যদি বেছে নেন এই টোটকাটি করার জন্য। তাহলে অতি অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনি কিন্তু
আগামী এক মাসের মধ্যেই এর রেজাল্ট হাতে নাতে দেখতে পাবেন। আমার কথাতে আপনাদের কোনো বিশ্বাস করতেই হবে না, আপনি নিজের মন থেকে সৎ চিন্তা ভাবনা নিয়ে এবং ভক্তি দিয়ে, হৃদয়ের ভেতর থেকে শ্রদ্ধা ভক্তি দিয়ে আপনি এই কাজটি করে দেখুন। দেখবেন অবশ্যই আপনার মনোবাঞ্ছাটি পূর্ণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হন তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার আত্মীয় পরিজনদের সঙ্গে। আর অবশ্যই জগন্নাথ দেবের কৃপা পেতে বলুন জয় জগন্নাথ হৃদয়ের অন্তর থেকে লিখে জানান এবং আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ, পরের ভিডিও নিয়ে চলে আসব।